আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিং ওয়াটারের ড্রেন করলাম। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আপনার বাইকে যখন কুলিং ওয়াটার চেঞ্জ করবেন, অনেকেই অন্য জায়গাগুলোতে যখন যায় তখন দেখা যায় পাইপ খুলে এভাবে টানাস্তা করে চেঞ্জ করতে হয়। আসলে মূলত এটা হচ্ছে ঠিক সিলিন্ডার ব্লকের ইঞ্জিনের নিচের সাইড, এটা নিচের সাইডে থাকে। সাইলেন্সার পাইপের অ্যাডজাস্টের পাশেই হচ্ছে নাটটা থাকে, 8 নাম্বার একটা নাট। এই যে দেখতে পাচ্ছেন এক্সজস্টের পাশেই ছোট একটা 8 নাম্বার নাট আছে এটা। তো এটা আপনি খুলে দিলে, ওপরের মুখটা খুলে দিলে আপনার কুলিং ওয়াটারটা তাড়াতাড়ি বের হয়ে যাবে এই নাটটা খুললে। কিন্তু আপনাকে কুলিং ওয়াটারের ওপরের মুখাটা খুলে দিতে হবে, না হলে এটা বের হবে না। আমি দেখেন নাটটা খুলে দিয়েছি, একটু বসছে আর পড়তেছে না। তার মানে আমার ওপরে মাথায় খুলতে হবে। খোলার পর তারপর আমার কুলিং ওয়াটারটা ভিতর থেকে সব বের হয়ে আসবে, হাওয়া হয়ে আছে এই কারণে। আর একটা যেটাই বলি সেটা হচ্ছে গরম অবস্থায় কখনো, এই দেখেন মুখ খুলে দিয়েছি অটোমেটিকলি বের হচ্ছে, তার মানে যেটুকু আছে সব বের হচ্ছে। একটা জিনিস বলি সেটা হচ্ছে কুলিং ওয়াটার যখন রিপ্লেসমেন্ট করবেন তখন হচ্ছে আপনার বাইকটা যখন রানিংয়ে গরম অবস্থায় আসে ব্রেক করে খুলবেন, কখনোই এই কাজটা করবেন না। কারণ আপনি যখন খুলতে যাবেন মুখটা তখন পানিটা গ্যাস হয়ে থাকে, সঙ্গে সঙ্গে আপনার হাতটা পুড়ে যাবে। এই জন্য সাবধানত এই কাজটা করতে হবে। জানি গরম অবস্থায় কাজটা করা যাবে না, ঠান্ডা অবস্থায় করতে হবে। মুখটা খুলতে হবে, গরম অবস্থায় খুললে গ্যাসে আপনার আশেপাশে যারা আছে সবারই অবস্থা খারাপ হবে, হাতের সব মিলিয়ে আর কি। তো এই জন্যই বলতেছি, তো আপনারা এই জিনিসটা কখনোই করবেন না। আমি এখন যেটা করতেছি, এখন ড্রেন নাটটা লাগাই দিচ্ছি। কুলিং ওয়াটার ড্রেন নাটটা লাগানোর পর কীভাবে কুলিং ওয়াটার ড্রেন করলাম এবং কিভাবে ঢালবো এটার সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা বাইকের আপনারা জানেন কি না জানি না, স্টক স্টক যেটা থাকে, আর স্টক যেটা যেটা এখন বের হলো এটা স্টক, আর রিজার্ভ যেটা থাকে। কুলিং ওয়াটারের দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে স্টক এবং একটা হচ্ছে আর রিজার্ভ। সো স্টকটা না দেখে আপনি রিজার্ভটা দেখবেন যে আপনার রিজার্ভের শর্ট হয়েছে কি না। রিজার্ভটা যদি চেক করবেন, শর্ট যদি থাকে তাহলে রিজার্ভে দিবেন, স্টকে চলে যাবে। আমি বুঝাতে পারছি কি না জানি না, তারপরে বললাম। এটা হচ্ছে কুলিং ওয়াটার এতটুকু ছিল, বেশি ছিল না, অল্প। অতিরিক্ত খুব খারাপ অবস্থা ছিল। যাই হোক, এখন আমি যেটা করতেছি, এখন কুলিং ওয়াটার ঢালবো ওপর দিয়ে। এটা হতে স্টক, এটাকে বলে হয় স্টক, যেটা সব সময় থাকে কুলিং ওয়াটার। এটা কখনো শর্ট হয় না। শর্ট হলে আপনার নর্মালি রিজার্ভটা শর্ট হয়ে যায়। তো রিজার্ভটা প্রথম ফার্স্ট আওয়ারে রিজার্ভটা শর্ট হবে, স্টক শেষ হওয়ার পর রিজার্ভ থেকে টেনে নেবে। তার মানে আপনাকে তাহলে রিজার্ভের অংশটা ঠিক রাখতে হবে। তার মানে আপনার স্টকটা তখন ভালো থাকবে, মানে ফুললি থাকবে। রিজার্ভ থেকে টেনে নেবে স্টকে, অর্থাৎ যেটা এখন ঢালতেছি এটাতে ভরে নেবে। যাই হোক, কুলিং ওয়াটার ঢালা শেষ। সো এখন বাকিটা ফিটিং করতেছি। নিচের ইঞ্জিন কিট খোলা হয়েছে, যেভাবে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কিটটা নিচে খুলতে হয়, না হলে আপনি খুলতে পারবেন না। কারণ চিপার মধ্যে হাত ঢুকলে আপনার হাত পুড়ে যেতে পারে গরমে। তো আমার কথাগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বললাম এতক্ষণ আপনাদের, যারা আমার কথাগুলো শুনতেছেন। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের কাজগুলো দেখার চেষ্টা করি এবং বলে দেওয়ার চেষ্টা করি, যে আমি বললে হয়তো আপনাদের হেল্প হবে অনেকেরই। তো দয়া করে আপনারা, যদি আপনাদের হেল্প হয়ে যায়, কখনো মনে হয় যে আমার ভিডিওটা দেখে আপনার কাজে লাগছে বা আপনার মাইন্ডে অনেক পরিবর্তন চলে আসছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন প্লিজ। কারণ আমি আপনাদের ভিডিওগুলো এত কষ্ট করে বানাই আপনাদের জন্যই। জাস্ট আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে লাইক যদি না দেন, মনে হয় আমার কাছে যে আসলে দেখেন আপনাদের জন্য ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে করি এবং এডিট করি, আপনাদের সাথে মানে বোঝানোর চেষ্টা করি, এবং আমি যে প্রবলেমগুলো আপনারা ফেস করেন বা হয়, আপনাদের এত কষ্ট করে আমার নিজের ভয়েস দিয়ে সে কথাগুলো বলি, সময়ের পেছনে নষ্ট করি। আসলে আমি কী জন্য করি জানি না। তো আমার মানে ইউটিউব থেকে টাকার ওই ধান্দাটা খুব কম, এই ইনকাম সোর্সের জন্য তা না। আমি যেটা আমি মনে করি যে ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি
সেটা হচ্ছে আমার পরিচিত হওয়ার জন্য মানুষের সাথে, যেহেতু এটা নিয়ে কাজ করি এই জন্য। যাই হোক, এখন যেটা ঢালবো কুলিং ওয়াটার আপনারা দেখতে পাচ্ছেন সাদা বোতলের মুখ। আমি এটা লেগে দিচ্ছি কাঠটা। এখন এটাকে বলা হয় রিজার্ভ। ঠিক হাতের বাম সাইডে আছে এটা। আর ডান সাইডে যেটা ঢালবেন ওটা হচ্ছে স্টক। আপনারা সব সময় ফলো করবেন রিজার্ভটা, যে বাম পাশে যেটা আমি এখন ঢালতেছি এই বোতলটা চেক করবেন, যদি এটা খালি হয়ে থাকে তাহলে এটাতে ঢালবেন। এখান থেকে সামনে ডান সাইডেরটা চলে যাবে কুলিং ওয়াটার চলে যাবে। এই জন্য রিজার্ভটা সব সময় ফলো করতে হবে, যে কুলিং ওয়াটার আছে কিনা। এটা পাইপ দেওয়া আছে, এটা ওই স্টক থেকে টেনে নেবে এই পাইপ দিয়ে। এটা এটা হচ্ছে রিজার্ভটা রাখা দেওয়া থাকুন, ওখানে যখন শেষ হবে এখান থেকে টেনে নেবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ।